এমনও দিনে তারে বলা যায়, এমনও ঘন ঘোর বরিশায়। আচ্ছা, এমন দিনে কি বলা যায়? কবিতা, ছড়া, সাথে একটু গান? হ্যাঁ, বুঝতে পারছি। শিল্পরসিক মন তোমার বর্ষার আহ্বানে অভিভূত হয়েছে। তোমার মন কাব্যময় হয়ে হয়ে উঠেছে আজ। সত্যি, বর্ষা মানেই আবেগ অনুভূতি, বর্ষা মানেই মেঘ বৃষ্টি, বর্ষা রিম ঝিম বৃষ্টির সুরে নেচে উঠে আমাদের সবার মন। হৃদয় আমার নাচে রে আজিকে ময়ূরের মতো নাচে রে, হৃদয় নাচে রে। শতবরণের ভাব উচ্ছ্বাস কলাপের মতো করেছে বিকাশ। আকুল পরাণ আকাশে চাহিয়া উল্লাসে কারে যাচে রে। হৃদয় আমার নাচে রে আজিকে ময়ূরের মতো নাচে রে, হৃদয় নাচে রে। গুরু গুরু মেঘ গুমুরি গুমুরি গরজে গগনে গগনে, গরজে গগনে ধেয়ে চলে আসে বাদলের ধারা, নবীন ধান্য দুলে দুলে সারা। কুলায়ে কাঁপিছে কাতর কপত, দাদুরি ডাকিছে সঘনে। গুরু গুরু মেঘ গুমুরি গুমুরি গরজে গগনে গগনে, গরজে গগনে। নয়নে আমার সজল মেঘের নীল অঞ্জন লেগেছে, নয়নে লেগেছে। নবতৃণ দলে ঘন বন ছায়ে হর্ষ আমার দিয়েছি বিছায়ে। পুলকিত নিকুঞ্জে আজি বিকশিত প্রাণ জেগেছে। নয়নে স্নিগ্ধ নয়নে সজল স্নিগ্ধ মেঘের নীল অঞ্জন লেগেছে, নয়নে লেগেছে। ওগো প্রাসাদের শিখরে আজিকে কে দিয়েছে কেশ এলায়ে, কবরী এলায়ে। ওগো নবঘন নীলবাসখানি বুকের উপর কে লয়েছে টানি, তড়িত শিখার চকিত আলোকে ওগো কে ফিরিছে খেলায়ে। ওগো প্রাসাদের শিখরে আজিকে কে দিয়েছে কেশ এলায়ে, কবরী এলায়ে। ওগো নদীকূলে তীর তৃণতলে কে বসে অমল বসনে, শ্যামল বসনে। সুদূর গগনে কাহার এসে চায়, ঘাট ছেড়ে ঘট কোথা ভেসে যায়। নবমালতীর কচি দলগুলি আনমনে কাটে দশনে। ওগো নদীকূলে তীর তৃণতলে কে বসে শ্যামল বসনে, শ্যামল বসনে। ওগো নির্জনে বকুল শাখায় দোলায় কে আজি দুলিছে, দোদুল দুলিছে। ঝরকে ঝরকে ঝরিছে বকুল, আঁচল আকাশে হতেছে আকুল। উড়িয়া অলোকে ঢাকিছে পলক, কবরী খসিয়া খুলিছে। ওগো নির্জনে বকুল শাখায় দোলায় কে আজি দুলিছে, দোদুল দুলিছে। বিকচ কেতকী তটভূমি পরে কে বেঁধেছে তার তরণী, তরুণ তরণী। রাশি রাশি তুলি শৈবাল দল ভরিয়া লয়েছে লোল অঞ্চল। বাদল রাগিনী সজল নয়নে গাহিছে পরাণ হরিণী। বিকচ কেতকী তটভূমি পরে বেঁধেছে তরুণ তরণী, তরুণ তরণী। হৃদয় আমার নাচে রে আজিকে ময়ূরের মতো নাচে রে, হৃদয় নাচে রে। ঝড়ে ঘন ধারা নব পল্লবে কাঁপিছে কানন ঝিল্লির রবে। তীর ছাপি নদী কলকল্লোলে এলো পল্লীর কাছে রে। হৃদয় আমার নাচে রে আজিকে ময়ূরের মতো নাচে রে, হৃদয় নাচে রে। হৃদয় আমার নাচে রে আজিকে ময়ূরের মতো নাচে রে, হৃদয় নাচে রে, নাচে রে, নাচে রে। হৃদয় আমার নাচে রে আজিকে ময়ূরের মতো নাচে রে, হৃদয় নাচে রে, নাচে রে, নাচে রে, নাচে রে। এতক্ষণে বুঝতেই পেরেছেন আমাদের আজকের আয়োজন
বৃষ্টি নিয়ে। সুপ্রিয় দর্শক শ্রোতা বন্ধুরা, শব্দকল্পদ্রুম আবৃত্তি স্বজন পরিবেশিত বৃষ্টির কবিতা নিয়ে আমাদের আজকের আয়োজন কেমন বৃষ্টি ঝরে। অনুষ্ঠানটি সার্বিক পরিকল্পনায় ও নির্দেশনায় নাজমুল হাসান। পরিবেশনায় আছি আমরা ৩ বন্ধু, লায়লা আক্তার, নীলুফা ইয়াসমিন নীলা ও পলি হাওলাদার। সুপ্রিয় আবৃত্তি স্বজন, সাদর আমন্ত্রণ জানাই আমাদের আজকের পরিবেশনা এবং আপনাদের আরও আমন্ত্রণ জানাই সাথে থাকবার জন্য। মেঘ বলতে আপত্তি নেই, জয় গোস্বামী। মেঘ বলতে আপত্তি কি? বেশ, বলতে পারি। ছাদের উপর মেঘ দাঁড়াতো ফুল পিসিমার বাড়ি। গ্রীষ্ম ছুটি চলছে তখন। তখন মানে কবে? আমার যদি 14, মেঘের 16-17 হবে। ছাদ থেকে হাতছানি দিত, ক্যারাম খেলবি? আয়। সারা দুপুর কাহাতো কার ক্যারাম খেলা যায়। সেই জন্যেই জোত চুরি হয়। হ্যাঁ, জোত চুরি হতো। আমার যদি 14, মেঘের 15-16 মতো। ঘুরিয়ে দিতে জানতো খেলা, শক্ত ঘুটি পেরে। জায়গা মতো সরিয়ে নিত আঙুল দিয়ে ঠেলে। শুধু আঙুল, বোর্ডের ওপর লম্বা ফ্রকের ঝুল। ঝাপাং ফেলে ঘটিয়ে দিত ঘুটির দিক ভুল। না এইখানে, না ওখানে, হ্যাঁ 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 এইটা এইটা, না ওটা। ঝাঁপিয়ে পড়ে ছিনিয়ে নিল ঘুটির বাক্সটা। ঘুটিরও সেই প্রথম মরণ। প্রথম মরা মানে বুঝবে শুধু তারাই যারা ক্যারাম খেলা জানে। চলেও গেল কদিন পরে। মেঘ যেমন যায়, কাঠ ফাঁটা রোদ দাঁড়িয়ে পড়ল মেঘের জায়গায়। খেলা শেখাও, খেলা শেখাও, হা পিত্তেশ কাক। কলসিতে ঠোঁট ডুবিয়েছিল জল তো পুড়ে খাক। খাক হওয়া সেই কলসি আবার পরের বছর জলে ভরলো কেমন তোমায়? থামো, ওসব কি কেউ বলে? আত্মীয় হয়, আত্মীয় হয়। আত্মীয় না ছাই, স্পষ্ট করে বলো এবার, সব জানতে চাই। 2-3 ক্লাসের বয়স বেশি। গ্রীষ্ম ছুটি হলে ঘুরেও গেছে 2-3 বছর, এই জানে সকলে। আজকে দগ্ধ গ্রীষ্ম আমার, তোমায় বলতে পারি। মেঘে দেখতাম ছাদের ঘরে, ফুল পিসিমার বাড়ি। আমি আবৃত্তি করছি শাইন বিন সিরাজের লেখা মহাকালের জলছাপ। আকাশ জুড়ে নীলাভ মেঘের গাঢ় কোলাজ, যেন শূন্যতার সমস্ত তৃষ্ণা আজ রূপক হয়ে আশ্রে পড়ছে পৃথিবীর তৃষিত ছায়াপথে। এ কেবল ঋতুর আবর্তন নয়, এক আদিম সম্মোহন, যার স্পর্শে প্রতিটি ধূলিকণা হয়ে ওঠে শতকের স্তব্ধতা ভাঙা কোন প্রাচীন পাণ্ডুলিপি। বৃষ্টির প্রথম সুধাগন্ধ যেন সময়ের নিজস্ব সুবাস, যা সোজা আঘাত করে আমাদের অস্তিত্বের গুপ্ত প্রকোষ্ঠে। এসো
ভুলে যায় জ্যামিতিক প্রথা আর কংক্রিটের নৈশব্দ। মেঘের এই মন্ত্রোচ্চারণে বুকের ভেতর যে তৃষ্ণার্ত রূপক নেচেছে, তাকে ব্যাকরণের শেকল পরানোর বৃথা চেষ্টা করো না। তমাল তরুর পাতায় গলে পড়া বৃষ্টির কুমারী জল কেবল বাড়ি বর্ষণ নয়, এ এক মহাজাগতিক বিলয়। বৃষ্টির রূপালী শ্লোকে আজ বাধা পড়েছে মাটি আর মেঘ, যেন দীর্ঘ প্রতীক্ষার পর দুই সুরের অলৌকিক মূর্ছনা। কি অপরূপ এই অনন্ত সতেজতা! রুগ্ন বাস্তবতায় বর্ষা যেন অব্যক্ত স্বপ্ন হয়ে নেমেছে, দুহাত উজাড় করে দিচ্ছে পান্না সবুজ বোধের রস। ঘাসের ডগায় জমে থাকা জলের বিন্দুতে আমি দেখি এক ফোঁটা থমকে থাকা অনন্তকাল। বাতাসের মাতাল ঝাপটা আর কদমের ঘ্রাণ, শূন্যে ভাসমান এক একটি জ্যান্ত দীর্ঘশ্বাস মনে করায় প্রকৃতির সাথে আমাদের চেতনার বন্ধন কতটা আদিম। চায়ের কাপের ধোঁয়ায় যখন মিশে যায় নাগরিক বিভ্রম, এমন ঘন ঘর বরিশায় তুমি বলতে ইচ্ছে করে ভিজে যাও। আমাদের ভেতরে জমা নৈশব্দের পাহাড় আর অভিমানের ছায়া আজ ভেসে যাক শ্রাবণের এই অকৃপণ জলধারায়। কোনো আড়াল নয় আজ, প্রকৃতির অনন্ত জাগরণে মিশে চেতনার সিক্ত জমিনে রোপণ করি ভালোবাসার বিমূর্ত বীজ। এসো আজ আমরা কেবল মানুষ না থেকে মহাকালের খসড়ায় এক একটি বৃষ্টির ফোঁটা হয়ে যায়। এই জল ভালো লাগে, জীবনানন্দ দাশ। এই জল ভালো লাগে। বৃষ্টির রূপালী জল কত দিন এসে ধুয়েছে আমার দেহ, বুলায়ে দিয়েছে চুল। চোখের উপরে তার শান্ত স্নিগ্ধ হাত রেখে কত খেলিয়াছে। আবেগের ভরে ঠোঁটে এসে চুমু দিয়ে চলে গেছে কুমারীর মতো ভালোবেসে। এই জল, এই জল ভালো লাগে। নীল পাতা মৃদু ঘাস রৌদ্রের দেশে, ফিঙা যেমন তার দিনগুলো ভালোবাসে, বনের ভিতরে বারবার উড়ে যায়, তেমনি গোপন প্রেমে এই জল ঝরে আমার দেহের পরে, আমার চোখের পরে, ধানের আবেশে ঝরে পড়ে। যখন অঘ্রাণ রাতে ভরা ক্ষেত হয়েছে হলুদ, যখন জামের ডালে পেঁচার নরম হিম গান শোনা যায়, বনের কিনারে ঝরে যেই ধান বুকে করে শান্ত শালিখুদ, তেমনি ঝরিছে জল আমার ঠোঁটের পরে, চোখের পাতায়, আমার চুলের পরে। অপরাহ্নে রাঙা রোদ সবুজ আতায় রেখেছে নরম হাত যেন তার, ঢালিছে বুকের থেকে দুধ। এই জল ভালো লাগে। দিনের আলো নিভে এলো, সূর্য ডোবে ডোবে, আকাশ ঘিরে মেঘ জুটেছে চাঁদের লোভে লোভে। মেঘের উপর মেঘ করেছে রঙের উপর রং, মন্দিরেতে কাসর ঘন্টা বাজলো ঠং ঠং। ওপারেতে বৃষ্টি এলো, ঝাপসা গাছপালা, এপারেতে মেঘের মাথায় 100 মানিক জ্বালা।
বাদলা হাওয়ায় মনে পড়ে ছেলেবেলার গান, বৃষ্টি পড়ে টাপুর টুপুর, নদে এলো বান। আকাশ জুড়ে মেঘের খেলা, কোথায় বা সীমানা? দেশে দেশে খেলে বেড়ায়, কেউ করে না মানা। কত নতুন ফুলের বনে বৃষ্টি দিয়ে যায়, পলে পলে নতুন খেলা কোথায় ভেবে পায়। মেঘের খেলা দেখে কত খেলা পড়ে মনে, কত দিনে লুকোচুরি, কত ঘরের কোণে, তারই সঙ্গে মনে পড়ে ছেলেবেলার গান। বৃষ্টি পড়ে টাপুর টুপুর, নদে এলো বান। বৃষ্টি এলো কাশ বনে, জাগলো সারা ঘাস বনে, বকের শাড়ি কোথারে, লুকিয়ে গেল বাঁশ বনে। নদীতে নাই খেয়া যে, ডাকলো দূরে দেয়া যে, কোন সে বনের আড়ালে ফুটলো আবার কেয়া যে। গাঁয়ের নামটি হাটখোলা, বৃষ্টি বাদল দেয় দোলা, রাখাল ছেলে মেঘ দেখে যায় দাঁড়িয়ে পথ ভোলা। মেঘের আঁধার মন টানে, যায় সে ছুটে কোনখানে, আউশ ধানের মাঠ ছেড়ে আমন ধানের দেশ পানে। বৃষ্টি পড়ে টাপুর টুপুর, নদে এলো বান। তোমার ঘরে রবীন্দ্রনাথ, কালিদাসের গান। আমার ঘরের চালার ফোটোয় অঝোর ধারাপাত, ভেজা বালিশ ছেঁড়া কাঁথায় নির্ঘুম দিনরাত। তোমার ঘরে ভেজা হাওয়ায় কেয়া ফুলের ঘ্রাণ, কাঁটার ঘায়ে সব এলাকার আমার দিবস যান। তোমার ঘরে ডাল খিচুড়ি, ইলিশ মাছের ডিম, আমার ঘরে হরি মটর, বৃষ্টির রিমঝিম। তোমার ঘরে কবিতা পাঠ, তোমার ঘরে আলো, আমার ঘরে ঝড়ের হাওয়া, আঁধার নিকোষ কালো। বৃষ্টি নামে রিমঝিমিয়ে, রিমঝিমিয়ে রিমঝিমিয়ে, টিনের চালে গাছের ডালে, বৃষ্টি ঝরে হাওয়ার তালে, হাওয়ার তালে গাছের ডালে, বৃষ্টি ঝরে তালে তালে। বৃষ্টি পড়ে টাপুর টুপুর, বৃষ্টি নামে মিষ্টি মধুর, জুই চামেলি ফুলের বোটায়, বৃষ্টি নামে ফোঁটায় ফোঁটায়। বাদলা দিনের একটানা সুর, বৃষ্টি নামে ঝুমুর ঝুমুর, বাদলা দিনের একটানা সুর, বৃষ্টি নামে ঝুমুর ঝুমুর। মনে আছে একবার বৃষ্টি নেমেছিল, একবার ডাউন ট্রেনের মতো বৃষ্টি এসে থেমেছিল আমাদের স্টেশনে। সারাদিন জল ডাকাতের মতো উৎপাত শুরু করে দিয়েছিল তারা। ছোটখাটো রাজনীতিকের মতো পাড়ায় পাড়ায় জুড়ে দিয়েছিল অথৈ স্লোগান। তবু কেউ আমাদের কাঁদা ভেঙে যায়নি মিটিংয়ে। থিয়েটার বন্ধ হলো, এই বৃষ্টিতে সভা আর তাসের আড্ডার লোক ফিরে এলো ঘরে। ব্যবসার হলো ক্ষতি, দারুণ দুর্দশা। সারাদিন অমুক নিপাত যাক, অমুক জিন্দাবাদ, অমুকের ধ্বংস চাই বলে আর হাবিজাবি হলো না পাড়াটা। ভদ্র শান্ত কেবল কয়েকটি গাছ বেফাঁস নারীর মতো চুল ঝাড়লো আঙিনায় হঠাৎ বাতাসে। আর পাশের বাড়িতে কোন হারমোনিয়ামে শুধু উঠতেই এক আগ্রহী গায়িকা স্বরচিত মেঘমালা গাইল ৩ বার। আর কটি চাকর মানুষ এলো রেইনকোট গায়ে চেপে চায়ের দোকানে। তাদের স্বভাব সিদ্ধ গলা থেকে শোনা গেল, কি করি বলুন দেখি, দাঁত পড়ে যাচ্ছে,
তবু মাইনেটা বাড়ছে না। ডাক্তারের কাছে যাই, তবু শুধু বাড়ছেই, ক্রমাগত বাড়ছেই। হৃদরোগ, চোখের অসুখ। একজন বেরসিক তার মধ্যে বলে উঠল, এই বৃষ্টি মানে বুঝলেন তো, অযথাই পয়সা খরচ, অযথাই যানবাহন। একজন বাতের রোগী গলা কাশল, ও হে ছোকরা, নুন চায়ে এক টুকরো লেবু বেশি করে দিও। তাদের বিভিন্ন সব জীবনের খুঁটিনাটি দুঃখবোধ সমস্যায় তবু সেদিন বৃষ্টিতে কিছু আসে যায়নি আমাদের। কেননা সেদিন সারা দিন বৃষ্টি পড়েছিল। সারাদিন অন্ধকার বর্ষণের সানুনয় অনুরোধে আমাদের পাশাপাশি শুয়ে থাকতে হয়েছিল। সারাদিন আমাদের হৃদয়ের অক্ষর ভরা উপন্যাস পড়তে হয়েছিল। হাঁস, জয় গোস্বামী। তুমি জানতে না বুঝি, আসলে স্নিগ্ধতা হলো একটি বর্ষাকাল? কেউ বলেনি তোমাকে? সে এমনই এক বর্ষাকাল যে নিজের ইচ্ছে মতো সারা বছর ভেসে বেড়াতে পারে, ভেসে বেড়ায় আকাশে। আজ এখানে বৃষ্টি হলো খানিক, তো কাল ওখানে বাদলা। সেই সঙ্গে থেকে থেকেই ঝোড়ো হাওয়া আর ঘূর্ণি বাতাস তো আছেই। আমি চোখ বন্ধ করলেই দেখতে পাই, যেই বৃষ্টি শুরু হলো অমনি বাচ্চারা সব হাত ছাড়িয়ে ছুট লাগালো মাঠে ঘাটে। আর মাটির দেওয়াল ও টিউকলের সামনে দাঁড়িয়ে গাঁয়ের বউরা খাল থেকে বিল থেকে তাদের হাঁসগুলোকে ডাকতে লাগলো, চই চই, চই চই, চই চই। আজ থেকে প্রায় 1 শতাব্দী আগের বাংলায় তোমার এক বাল্য সখী তোমাকে চই চই বলে ডাকতো আর খ্যাপাতো। তোমার মনে পড়ছে কি? আজ এই জন্মে তুমি শীতের দেশের হাঁস। কোন সরোবর থেকে কোথায় কোন সরোবরে সাঁতার কাটতে যাও, সমুদ্রের পর সমুদ্র পেরিয়ে উড়ে চলো কত দূর দূর সব দেশ। কিন্তু এবার এই জন্মেও একজন তোমাকে তোমার সেই 100 বছর আগেকার ডাক নাম ধরে ডাকছে, একেবারে নিঃশব্দে ডাকছে, চই চই, চই চই, চই চই। আর আর তুমি বোধহয় কিচ্ছু কিচ্ছুই শুনতে পাচ্ছ না, তাই না? আমি দেখি, বৃষ্টি দেখে। কবি সাফিয়া খন্দকার লেখা। তুই কি এখন বৃষ্টি ভিজিস, দিনে কিংবা রাতে? আমার কথা ভাবতে থাকিস বৃষ্টি ভেজা প্রাতে? বুকের ভেতর বৃষ্টিগুলো লুকিয়ে তুই রাখিস? বৃষ্টি ফোঁটা দিয়ে কি তুই আমার মুখটা আঁকিস? অদ্ভুত, তুই ছন্ন ছাড়া এখন কেমন থাকিস? বৃষ্টি ভেজা চোখ নিয়ে তুই আমায় কি আর ডাকিস? বিশ্বাস কর, সত্যি বলছি, অনেকটা তুই দামি। বৃষ্টি এলেই দৌড়ে গিয়ে তোকে ছুতে নামি।
বৃষ্টি ছুঁয়ে তোকে ছুঁই, কাঁপতে থাকে মন। আমার চোখে তখন শুধু তুই আপন। আষাঢ়ের প্রথম দিনে কদম গুজে খোপায়, এই একাকী একলা ঘরে কান্নাগুলো ফোঁপায়। যার সঙ্গে আছিস এখন জানে কি এই কথা? বৃষ্টি এলে জড়িয়ে নিতি আবেগে যথা তথা। ভেজা চুলের গন্ধ নিতি দস্যিপনা তোর। রাত কাটতো গল্প কথায়, স্বপ্ন নিয়ে ভোর। বজ্রপাতের সময়টাতে এগিয়ে দিতি বুক, কলমি লতার মতো তোকে জড়িয়ে পেতাম সুখ। আষাঢ় এলেই আজও সেই অস্থিরতা নামে। কত চিঠি পাঠাই তোকে বৃষ্টি ভেজা খামে। বৃষ্টি কথা থাক এখন, তোদের কথা শুনি। তোরা প্রেমে ভালো থাকিস, মিলনের জাল বুনি। বৃষ্টি আমার অশ্রু গাঁথা, আকাশ জুড়ে কালো। বৃষ্টি ভেজা বাদল দিনে তবুও থাকি ভালো। এক হাঁটু জল জমে থাকে মনের ঘরের কোণে। আষাঢ় এলেই তোর স্মৃতি সব জড়িয়ে ধরে মনে। মুষলধারে পড়ছে বৃষ্টি, জানলা খুলে দেখ। একলা পাখি পাতার ফাঁকে জুবুথুবু এক। আমি দেখি বৃষ্টি দেখে আর দেখে না কেউ। বৃষ্টি মেয়ে কেমন জোরে আসছে বুকের ঢেউ। আমি দেখি বৃষ্টি দেখে আর দেখে না কেউ। বৃষ্টিগুলো কেমন করে ভাঙছে বুকের ঢেউ। আনন্দ ভৈরবী, শক্তি চট্টোপাধ্যায়। আজ সেই ঘরে এলায় পড়েছে ছবি। এমন ছিল না আষাঢ় শেষের বেলা। উদ্যানে ছিল বরষা পীড়িত ফুল, আনন্দ ভৈরবী। আজ সেই গোঠে আসে না রাখাল ছেলে, কাঁদে না মোহন বাঁশিতে বটের মূল। এখনো বরষা কোদালে মেঘের ফাঁকে বিদ্যুৎ রেখা মেলে। সে কি জানিত না এমনি দুঃসময় লাফ মেরে ধরে মোরগের লাল ঝুঁটি। সে কি জানিত না হৃদয়ের অপচয় কৃপণের বাম মুঠি। সে কি জানিত না যত বড় রাজধানী তত বিখ্যাত নয় এর হৃদয়পুর। সে কি জানিত না আমি তারে যত জানি আনখ সমুদ্দুর। আজ সেই ঘরে এলায় পড়েছে ছবি। এমনও ছিল না আষাঢ় শেষের বেলা। উদ্যানে ছিল বরষা পীড়িত ফুল, আনন্দ ভৈরবী, আনন্দ ভৈরবী। এই খুনের শহরে একদিন বৃষ্টি হবে। তোমার কলা পাতা রঙের শাড়ি, কালো পাড়, কালো রঙের ব্লাউজ ভিজবে। বর্ষার মেঘের মতো তোমার চুল ভিজবে। তোমার কালো কাজল করা চোখের পাতা ভিজবে। তোমার মেঘনার আঁকা বাঁকা রেখা চিত্রের মতো ভ্রু ভিজবে। শহরের নোংরা জলের উপরে আমরা দুজন রিকশায় চড়ে ভিজবো। এই খুনের শহরে একদিন বৃষ্টি হবে, রক্তের লাল দাগ মুছে যাবে। হত্যাকারীর ঠিকানা হবে জেল, ফাঁসি। আমরা সেদিন আবুল হাসান নাজিম হিকমতের কবিতা নিয়ে কথা বলবো।
আমরা সেদিন হিমাংশু দত্তের বর্ষার গান নিয়ে কথা বলবো। আমরা সেদিন বিভূতি, মানিক, তারাশঙ্খ নিয়ে কথা বলবো। আমরা সেদিন সত্যজিৎ রায়, বুদ্ধদেব দাশগুপ্তের ফিল্ম নিয়ে কথা বলবো। আমাদের কত প্যাচাল জমে আছে অপরাজিতা। এই খুনের শহরে একদিন বৃষ্টি হবে। তোমার কানের পাশে গুনগুন করে শুধু গল্প বলবো। একদিন বৃষ্টি হবে এই শহরে। আমাদের স্বপ্নের নতুন নতুন ডালপালা জন্মাবে। এই খুনের শহরে একদিন সন্ধ্যায় বৃষ্টি হবে। শাহবাগ ভিজবে, তুমি ভিজবে, আমি ভিজবো, আর তোমার বর্ষার ঘোলা জলের মতো কাজল করা চোখ, চোখের পাতা, কালো ভ্রু ভিজবে। আমরা আবার রবীন্দ্রনাথ, নজরুল, জীবনানন্দ, শহীদ কাদরী, শামসুর রহমানের কবিতায় মুখ লুকাবো। আমি ভিজবো, তুমি ভিজবে, আমরা ভিজবো। এই খুনের শহরে একদিন সন্ধ্যায় বৃষ্টি হবে। আপনারা শুনলেন রবিনা হাসানের লেখা এই খুনের শহরে একদিন সন্ধ্যায় বৃষ্টি হবে। আমাদের সংস্কৃতির সাথে বর্ষা ঋতু ওতপ্রোতভাবে মিশে আছে। বাংলার ষড়ঋতুর মধ্যে বর্ষা প্রকৃতির সজীবতা, সজল লাবণ্য এবং রূপ বৈচিত্র্যে অনন্য। কবিদের কল্পনায় বর্ষা এক অনিন্দ্য সুন্দর সৃষ্টি। বর্ষা ঋতুকে নিয়ে বাংলা সাহিত্যে রচিত হয়েছে অনেক গান, কবিতা, ছড়া ও গল্প। অন্য সব ঋতুর চেয়ে বৃষ্টি বন্দনা বেশি করেছেন কবি সাহিত্যিকরা। আজ আমাদের এই সময়ের তিনজন প্রিয় কবি, কবি আসাদ মান্নান, কবি ফারুক মাহমুদ, কবি মামুন মোস্তফার কবিতায় শুনব বৃষ্টির বন্দনা। এই বৃষ্টির বন্দনার মধ্য দিয়ে শেষ হবে আমাদের আজকের আয়োজন। যে যেখান থেকেই আমাদের সাথে যুক্ত ছিলেন সবার জন্য রইল অনেক অনেক ভালোবাসা ও শুভকামনা। চলুন উপভোগ করি আমাদের বৃষ্টির বন্দনা। ছায়া ঘনাইছে বনে বনে, গগনে গগনে ডাকে দেয়া। ছায়া ঘনাইছে বনে বনে, কবে নব ঘন বরিশনে, গোপনে গোপনে এলিকে ছায়া ঘনাইছে বনে বনে। পুরবে নীরব ইশারাতে, একদা নিদ্রাহীন রাতে। পুরবে নীরব ইশারাতে, একদা নিদ্রাহীন রাতে। হাওয়াতে কি পথে দিলি খেয়া, আষাঢ়ের খেয়া
খেয়া ছায়া ঘনাইছে বনে বনে, গগনে গগনে ডাকে দেয়া ছায়া ঘনাইছে বনে বনে। আমার বৃষ্টির জন্যে এই যে অপেক্ষা, তাকে তুমি কি করে উপেক্ষা করে মৌনতার দীর্ঘ ম্যাক্সি গায়ে শুয়ে আছো মেঘের উলঙ্গ খাটে। যখন আমার হৃদয়ের বাতি ঘরে নিভে যায় গন্তব্যের সব আলো দ্বীপ, তখন কি করে তুমি তৈল দাও আশার প্রদীপে? কেন যে ঘুমিয়ে থাকো উল্টো দিকে হৃদয় ফিরিয়ে? আসলে হৃদয় বলে কিছু নেই, আছে শুধু নেশা। নেশা চূড়ায় উঠে ছুঁয়ে দেখা মাংসের নীলিমা। আমি যে বৃষ্টির জন্য বসে আছি অস্থির উন্মুখ, সে বৃষ্টি আঁচলে নিয়ে তুমি কেন মেঘের আড়ালে তোমার ঈষৎ নুজ অহংকার লুকিয়ে রেখেছ? সে আমি ভালোই জানি। এও জানি বেগানা গ্রহের প্ররোচনা পেয়ে তুমি আজকাল শিয়াল ধরার বৈদ্যুতিক ফাঁদে একাকী নির্মম জড়িয়ে পড়েছ। যদিও বর্ষায় আর আজকাল আষাঢ় থাকে না, তবুও আষাঢ় নিয়ে গল্প জমে প্রেমের পাড়ায়। যে নিঃসঙ্গ প্রজাপতি উড়ে যাচ্ছে তোমার বাগানে, তাড়ি না দিয়ে তাকে বসতে দাও মেহেদি পাতায়। সোনা রূপা ছোঁয়া পানি আর ওই ধান দুব্য দিয়ে বাজাও বরণ সুর হৃদয়ের বৃষ্টি ভেজা গানে। যে চাষা আশার খেতে অবিরাম লাঙল চালায়, তার নামে লিখে দাও অনাবাদী নিখিল ভুবন। আমার নিশীথ রাতের বাদল ধারা, আমার নিশীথ রাতের বাদল ধারা, এসো হে গোপনে আমার স্বপ্ন লোকে দিশাহারা, নিশীথ রাতের বাদল ধারা। ওগো অন্ধকারের অন্তরোধন দাও ঢেকে মোর পরানো মন, অন্ধকারের অন্তরোধন দাও ঢেকে মোর পরানো মন। চাইনে আমি চাইনে, আমি চাইনে তপন, চাইনে তারা, নিশীথ রাতের বাদল ধারা। এসো হে গোপনে আমার স্বপ্ন লোকে দিশাহারা, নিশীথ রাতের বাদল ধারা। শরতের চোখ থেকে যখন কুয়াশা ঝরে পড়ে, তাকে বলি জ্যোৎস্না ঝাড়ে। হেসে থাকা হাসিগুলো তার ছুঁয়ে দেখে শেফালির ছোট্ট মুখ। আরো বেশি ঝরে সরল রেখার মতো কিছু কথা, শুভ উপাচার। শিশির ভিজেছে নিজে সকালের গল্পগুলো শুনে।
নির্জল চোখের মতো হেসে থাকে রোদের চিবুক, লোভের সামান্য কাজ, প্রাপ্যতাকে যারা দীর্ঘ গোনে, তাদের শাস্তির পাশে উগ্র উঁচু বেদনার মুখ, শরতের চোখ থেকে আমাকেও দূরে ডেকে রাখে আমাদের জ্যোৎস্না ঝাড়ি। দূরত্বে কি খুঁজে পাবো তাকে? জ্যোৎস্নাঝারি, কোন মুখে তোমাকে যে সেই কথা বলি, তবু বলি, ঊর্ধ্বশ্বাস শহরের গলি ঘুঁচি দালানের ফাঁকে ওঠে বটে শীর্ণ চাঁদ, এমন শরৎ যায়, শুধু জ্যোৎস্না নেই। সব কালো আজ দেখি মুগ্ধকর কালো। বাবার মাথায় খোলা ছাতা, থমকে থাকা আকাশের মুখ। দুজনের মধ্যে বেশি কালো কাকে বলা যাবে? প্রতিটি বৃষ্টির দিন এই বিতর্ক প্রাণবন্ত হোক। আকাশ থামছে না, কর্মস্থলে উপস্থিতি কম, বিদ্যালয়ে অলস দুপুর, শহর চলছে না, জমে আছে জলের পাহাড়। শহরে কৃপণ বৃষ্টি, এ দুর্নাম আজ কিছুটা তবু হ্রাস পেয়েছে। ফনা তুলে থাকা উঁচু দালানের ছাদ থেকে ভাঙাচোরা জল নেমে আসে। ওরা বৃষ্টি নয়, আকাশের ক্রমাগত অভিমান ধারা। সড়কের ভাঙা পাশে যদি একটি দুটি অভিমান ধারা ব্যথিত চোখের মতো দূরে চেয়ে থাকে, আষাঢ় কি আসবে ফিরে প্রচলিত নাগরিক মনে? কত ধানে কত চাল সে হিসেব পরে করা যাবে। তর্কের জটিল প্যাঁচ খুলতে খুলতে গড়াবে সময়। যে দুঃখ হারিয়ে গেছে ধীরে সুস্থে তাও খুঁজে পাবে। তার আগে ভুলে গিয়ে পারিপার্শ্ব, লোকলজ্জা, ভয়, বাতাসের স্পর্শ ছুঁয়ে আষাঢ়ের শুভ আমন্ত্রণে সব কথা বলা হবে যত আছে আমাদের মনে। অনেক কথা বলেছিলে, কবে তোমার কানে কানে, কত নিশীথ অন্ধকারে, কত গোপন গানে গানে অনেক কথা বলেছিলে। সে কি তোমার মনে আছে? তাই শুধাতে এলেম কাছে, রাতের বুকের মাঝে তারা মিলিয়ে আছে সকল খানে, কত নিশীথ অন্ধকারে, কত গোপন গানে গানে অনেক কথা বলেছিলে। কবে তোমার কানে কানে, কত নিশীথ অন্ধকারে, কত গোপন গানে গানে অনেক কথা বলেছিলে। বৃষ্টি পড়ছে,
জলপতনের শব্দ গায়ে মেখে তুমি হেঁটে গেছো, পেছনে থাকলো পড়ে ফসলহীন কাজু বাদামের ক্ষেত। বেহুলার বাসরে মরা কান্না, মনসার ছোবলে দিগন্ত বলয়ে বসতির চাপ চাপ টিলা। অনুজ্জ্বল ঘরটিতে ঘিরে রয়েছে মৃত জ্যোৎস্না। তোমার চলে যাওয়া আর কিছু নয়, শুধু উত্তরের যুবক কান্না থামালো পুড়ে যাওয়া ধান ক্ষেতের গন্ধে। আরেকটি বিড়াল লাফিয়ে উঠল গত মানুষের কবর থেকে। মুখস্থ পাঠে মানুষের ঊর্ধ্বমুখী হাঁটা শুধু, অস্তিত্ব চেতনা জাগলো না। তবু আমি উৎফুল্ল হলাম, যদিও শ্রীমতীর চোখ আমাকে ফেরাতে পারেনি। তত্ত্ব আর তথ্যের খেলায় পর্যদস্ত পৃথিবী আমাদের বাড়ি। বাড়িটার গায়ে মেঘের ডমরু বিদ্যুল্লতা, অথচ নিয়ন বাতির নিচে নারী কথন, নিশিত চুলের হাহাকার। জলভ্রমী সংসারে মানুষ আজ পরাভূত, বড় বেশি বিপদগামী। তোমারও ঘর হলো না কোনো, শীতানের পাশে ভাঙা বাসর। বৃষ্টি পড়ছে, ডাঙ্গুলি খেলার মাঠ জনশূন্য। মরগ লড়াই শেষে দেখি সকলে পরাজিত। রণক্ষেত্রের ব্যর্থতা লোকই সন্ধ্যার বৃষ্টি। আজি ঝড়ের রাতে তোমার অভিসার, পরাণ সখা বন্ধু হে আমার। আজি ঝড়ের রাতে তোমার অভিসার, পরাণ সখা বন্ধু হে আমার। আকাশ কাঁদে হতাশ সম, নাই যে ঘুম নয়নে মম। দুয়ার খুলি হে প্রিয়তম, চাই যে বারে বার, পরাণ সখা বন্ধু হে আমার। বাহিরে কিছু দেখিতে নাহি পাই, তোমার পথ কোথায় ভাবি তাই। সুদূর কোন নদীর পারে, গহন কোন বনের ধারে, গভীর কোন অন্ধকারে হতেছ তুমি পার, পরাণ সখা
বন্ধু হে আমার, আজি ঝড়ের রাতে তোমার অভিসার, পরাণ সখা বন্ধু হে আমার।